ওয়েলকাম টু মিতাস কিচেন। মিতার রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের মশলা আলু ফ্রাই বানিয়ে দেখাবো। অনেক সময় কি হয়, ঘরে তেমন কোনো সবজি থাকে না, আবার হাতেও সময় থাকে না, তাড়াহুড়ো থাকে, তখন মনে হয় রুটির সাথে কি বানিয়ে দেওয়া যায়। তখন কিন্তু আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি, মশলা আলু ফ্রাই। মশলা আলু ফ্রাই বানানোর জন্য ফার্স্টে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেল দিয়ে আগে তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গোটা সাদা জিরে, কয়েকটা কারি পাতা আর হাফ চামচ হিং। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। সাদা জিরেটা যেই আমার একটু ভাজা হয়ে আসবে, তখন কিন্তু এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে দেব। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন। নুনটা সম্পূর্ণই আমি আমার আন্দাজ মতো দিলাম, আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুর সাথে ভালো মতো মিশিয়ে দেব। নুন আর হলুদ দিয়ে আলুর সাথে ভালো মতো মিশিয়ে দিয়েছি। এবার এটাকে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসের আঁচটাকে সিম রেখে। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে আলুগুলোকে আবার নাড়াচাড়া করে দেব। আলুগুলো আমার কিন্তু প্রায় ভাজা হয়েই এসছে। এবার আমি একে একে মশলাগুলো অ্যাড করব। ফার্স্টে দিয়ে দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর 1/4 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দেব। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি মশলাগুলোকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পাতিলেবুর রস আর দিয়ে দেবো ওপর দিয়ে ধনেপাতা কুচি। পাতিলেবুর রস আর ধনেপাতা কুচি দিয়ে আবারও ভালো মতো নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে এবার এটাকে আরও 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে দেব। এবার আমি ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আমি এখানে 1/4 চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবার ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে দেব। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাসটা বন্ধ করে একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। মশলা আলু ফ্রাইটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। চামচি দিয়ে আমি দেখিয়ে দেবো আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আলুটা কিন্তু আমার একদমই সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। নমস্কার।